কেমন আছো? কেমন রেখেছো? ভালো নেই তবে? ছিলামই বা কবে? দায় কি আমার? চাপাইনি ভার, জমেছে অভিমান, পুরো পাহাড়ের সমান। ভুলিয়ে দেই আবার, সুযোগ নেই আর, এখনো সেই জেদ। না দেওয়ালে ছেদ, ভেঙে দিব দেয়াল। নেই সময়ের খেয়াল, মোটে 5 বছর হয়ে গেছো পর। ভুল হয়েছে ইস্যু, এই নামে ডাকিও না আর, ভালোবাসো না আর। প্রশ্নই নেই তার। চোখে কেন জল? পড়েছি পোকার দল, মিছে বলছো কাকে? পুরনো আমাকে বাম্পা বাড়াবে? আবার আঘাত করবে। না, পায়েল এনেছি। আজ নুপুর পড়েছি।